আপনার কি কোনো কারণে মুখের ভেতরে কোনো ঘা আছে যেটা অনেকদিন ধরে কমছে না, বা মুখের ভেতর থেকে কি রক্ত বেরোচ্ছে ব্রাশ করার সময় বা হঠাৎ করে, বা কি আপনার গলার স্বর বসে যাচ্ছে, বা কাশতে গেলে বারবার কি রক্ত আসছে, বা নাক দিয়ে কি ব্লিডিং হচ্ছে, বা কোনো কারণে কি জিভের ব্যথায় কানে ব্যথা করছে, বা খেতে পারছেন না গিলতে গিয়ে প্রবলেম হচ্ছে, তাহলে এই ধরনের যদি কোনো সিমটম থাকে, ইফ ইউ আর হ্যাভিং এনি প্রবলেম লাইক দিস, এটা কিন্তু অবহেলা করবেন না। হতে পারে এটা থেকে আপনার একটা ক্যান্সারের চান্স থাকে। এই যে সাইন সিমটমগুলো যখনই আমরা একটা পেশেন্টের মধ্যে পাচ্ছি, তখনই কিন্তু আমাদেরকে একটা অঙ্কোলজিস্ট, অঙ্কোসার্জন বা একটা অঙ্ক সেন্টারে দেখানো উচিত। কারণ ঠিক সময়ে যদি আমরা ধরতে পারি যে আমাদের মধ্যে এই সাইন সিমটমগুলো আছে, আর সেটা যদি আমরা সঠিক সময়ে গিয়ে একটা বায়োপসি, একটা সিটি স্ক্যান বা একটা ডাক্তার কনসালটেশন নিই, তাহলে কিন্তু একটা আর্লি ডায়াগনোসিস ক্যান সেভ এ লাইফ। ক্যান্সার ইজ অলওয়েজ ট্রিটেবল ইফ ইট ইজ ডায়াগনোসড আর্লি। তা কখনোই সময় নষ্ট করবেন না। এই সাইন সিমটমগুলো যদি আপনাদের মধ্যে দেখা যায় বা কখনো পাওয়া যায়, আমাদের সঙ্গে আসুন, একটা ম্যাক্সিলোফেসিয়াল সার্জনকে দেখান বা তার একটা সেকেন্ড বা ফার্স্ট ওপিনিয়ন নিন। এছাড়া যদি এই ডিজিজগুলো কোনো কারণে আপনার বায়োপসি করে ডায়াগনোসিস হয়ে থাকে, আপনি হয়তো ভাবছেন যে কোথায় চিকিৎসা করাবেন, কোন চিকিৎসাটা সঠিক, তাহলে কিন্তু হ্যাভ এ ওপিনিয়ন। হেড অ্যান্ড নেক ক্যান্সারের এই সাইন সিমটমগুলো যদি আপনাদের কারোর মধ্যে থাকে বা কোনো কারণে যদি ডায়াগনোসিস হয়ে থাকে, তাহলে নিয়ার বাই যে কোনো ওরাল ম্যাক্সিলোফেসিয়াল সার্জনের কাছে একবার যান, তাকে দেখান, একটা ওপিনিয়ন নিন। ঠিক সময়ে যদি চিকিৎসা করা যায়, ক্যান্সার ইজ 100% কিউরেবল। নমস্কার।